আসসালামু আলাইকুম। তো আবারও একটি এমপ্লিফায়ার তৈরি করলাম, 4 ট্রানজিস্টার এমপ্লিফায়ার স্ট্যান্ডার কেসিংয়ে 2000 ওয়াট স্ট্যান্ডার। তো এই কেসিংয়ে 4 ট্রানজিস্টার এমপ্লিফায়ার তৈরি করলাম। তো দেখেন, এই কেসিংয়ের মডেলটা হলো চায়না বেস্টনের জন্য মডেল করা ছিল। তো আমি এখানে চায়না বেস্টনই লাগাইছি, এই চায়না বেস্টন লাগাইছি। আর এখানে 4টা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, 10,000 ইউপের 100 ভোল্টের ক্যাপাসিটার 4টা ব্যবহার করা হয়েছে একটা ড্রাইভ দিয়ে। আর এখানে ভালো মানের ট্রানজিস্টার লাগানো হয়েছে 4টা, ভালো মানের সার্কিট বোর্ড দেওয়া হয়েছে একটা হিটসিং দিয়ে। আর একটা কুলিং ফ্যান দেওয়া হয়েছে যাতে আমার হিটসিংটা ঠান্ডা রাখে, যে এই জন্য বাতাসটা আমি এইদিকে সবসময় দিই, দেওয়া হয়েছে। আর এই এমপ্লিফায়ার এক ভাই আমার কাছে অর্ডার করছে, এমপ্লিফায়ার সহ বক্স সহ ওয়াল কমপ্লিট, একবার ওয়াল কমপ্লিট, তাকে আমি তৈরি করে দিলাম। এর সঙ্গে স্পিকারও আছে আমার কাছে, তো স্পিকারও আমি লাগিয়ে বাজিয়েও দেখাবো। তো এখন শুধু আমি এমপ্লিফায়ারটার ভিডিও করতেছি যাতে আপনারা একটু টেস্ট করে আমি দেখাই আপনাদেরকে বাজিয়ে। আর দেখেন এমপ্লিফায়ারের যে আউটপুট স্ট্যাকগুলো দেখেন কত সুন্দর, ব্যাক সাইডটা কত সুন্দর। তো আমি স্পিকার লাইন লাগিয়ে নিছি। আর এখানে ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে 3535। এগুলো আমার নিজের হাতে তৈরি করে ট্রান্সফর্মার, এগুলো আমি নিজে তৈরি করি। এখানে একটা ছোট ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে এই চায়না বেস্টনের জন্য। এই চায়না বেস্টন প্লাস লেভেল লাইট ইউএসবি, এই এক বেস্টন এক ইয়েতে কাজ করতেছে, আপনার ট্রান্সফর্মার দিয়ে সম্পূর্ণ কাজ করতেছে। আর এই ট্রান্সফরমার একটা 12 ভোল্ট বের করা আছে, যেটা থেকে আমি এখানে ব্রিজ করে কুলিং ফ্যানে দিছি এক্সট্রাভাবে ব্রিজ করে। এখানে টানা ভলিউম লাগাইনি, কারণ কাস্টমার টানা ভলিউম নেবে না, বলছে যে ওটা আমার দরকার নেই টানা ভলিউমের, যার কারণে আমি লাগিয়ে দিতে পারিনি। কারণ আমি চাই সব সময় যে ফিটফাট করে সব ওয়াল কমপ্লিট করে দিতে, কিন্তু কাস্টমার যখন বাজেটে এগুলো না বলে যে ওটা বাদ দেন ওটা বাদ দেন, তখন আমি বাদ দিয়ে করি। কারণ আমার কাস্টমারের যেমন চাহিদা আমাকে তেমনভাবেই করে দিতে হবে, কারণ তার টাকা। তো এই জন্য আমি টানা ভলিউমটা লাগাইনি। এখানে মাস্টার ভলিউম আছে, এখানে ট্রাভেল আছে, এখানে বেস আছে, এই দুটা ইকোর জন্য ভলিউম। আর এমপ্লিফায়ারটা অবশ্যই বাজিয়ে দেখাবো। এখানে ফিউজ সিস্টেম করা আছে এমপ্লিফায়ারের। মোট কথা খুব সুন্দর একটা এমপ্লিফায়ার, এটা খুবই সুন্দর একটা এমপ্লিফায়ার হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লুকিং মারতেছে এমপ্লিফায়ারটা, সামনে থেকে দেখলেও কত সুন্দর লাগে। দেখেন, যখন আপনার ক্যাচিংটা লাগিয়ে দেবেন তখন আরো সুন্দর দেখা যাবে। দেখেন, একটু লাগিয়ে দেখাই, দেখেন কেমন লাগে। দেখেন এমপ্লিফায়ারটা কত সুন্দর লাগে দেখতে, খুবই সুন্দর লাগে, একটা গর্জিয়াস এমপ্লিফায়ার। আসলে প্রচুর ধুলো পড়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস একটা এমপ্লিফায়ার, অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর একটা এমপ্লিফায়ার এটা। তো আগেই বলছি, এগুলো আমি দেশের বাইরে কোরিয়ার সার্ভিস করে পাঠাই। আপনারা যদি নিতে চান, আমাকে আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, তো নাম্বার দেখে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা কীভাবে তৈরি করে নিতে চান আমি তৈরি করে দেবো, সমস্যা নেই। আমি কোরিয়ার সার্ভিসে মাল পাঠাই। তো মাল পাঠানোর নিয়ম কিছু অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি মাল হাতে পাওয়ার পরে আপনারা তুলে নেবেন টাকা দিয়ে, এটাই হলো নিয়ম। আর মালে কোনো সমস্যা হবে না, মালে কোনো ডিস্টার্ব হবে না, কারণ আমি সেভাবেই তৈরি করি মাল। দেখেন খুব হার্ডে করে তৈরি করছি, নাট নোট সব কিছু, মানে লোড়ার কোনো ব্যবস্থা নাই এমপ্লিফায়ারের মধ্যে, কোনো লোড়ার কোনো সিস্টেম নাই। তো আমি একটু গান প্লে করে আপনাদেরকে দেখাবো আসলে কেমন বাজে এমপ্লিফায়ারটা, কেমন তৈরি হলো। তো
আমি 16 ইঞ্চি একটাতে, ওই একটাতে আমার যেটাতে আমি পরীক্ষা করি সেটাতে লাগিয়ে নিয়েছি। আমি এসি কট এগুলো ভালো মানের এসি কট দিই সবসময়, যাতে কাস্টমার কোনো ক্লেম না দিতে পারে, কারণ কাস্টমারও টাকা, কষ্টের টাকা, তার টাকা আমি কখনো নষ্ট করবো না, সেভাবে আমি মাল তৈরি করে দিই। তো দেখেন প্লে করি, সরি এখানে লাইন নাই, লাইনটা দিই। তো দেখেন এমপি5 চালু হয়ে গেছে অলরেডি, কিন্তু চালু হয়ে গেছে, কোনো হাম পাবে না এমপি5-এ। দেখেন ঠেকে দাও ভলিউম, কোনো হাম আছে? হাম নেই। আমি আগেই বলছি কোনো হাম নেই, শুধু ফ্যানের সাউন্ডটা পাবেন, শুধু ফ্যানের সাউন্ডটা পাবেন, আর কিচ্ছু পাবেন না। তো আমি যদি এখন ইএসবির জন্য সুইচ করা আছে, কিন্তু এখানে ইএসবিতে প্লে করি, দেখেন ইএসবিতে প্লে করেন, দেখলেন চালু হয়ে গেল সেট অলরেডি। তো যেহেতু আমার কাছে মেমোরি আছে, মেমোরি দেব, মেমোরি দিয়ে নিলাম। অসাধারণ বেস। আসলে এগুলো তৈরি করা ট্রান্সফর্মার খুব পাওয়ারফুল হয়, আমি নিজে তৈরি করি। এগুলোর সেটের কোয়ালিটি, সাউন্ড দেখলে মাথায় খারাপ হয়ে যাবে। আসলে কেউ অনেকে মনে করে যে 4 ট্রানজিস্টারে কীভাবে 2টা 12 ইঞ্চি স্পিকার বাজে, আসলে বাজে। আমি অনেক পরীক্ষা করছি এবং বাজিয়ে এই সেট যে আমি বানালাম, এই সেট দিয়েও আমি আপনাদেরকে বাজিয়ে পরীক্ষা করে দেখাবো যে আসলে বাজা সম্ভব কি না। তো আমি যতগুলো এমপি5 তৈরি করছি, আমি তৈরি করি ট্রান্সফর্মার দিয়ে, যেগুলো দিয়ে বলছি যে 12 ইঞ্চি 2টা স্পিকার বাজবে, আসলে বাজবে। তো আমি এই সেটে আমি পরীক্ষা করাবো। আমার বক্সটা এখনও কমপ্লিট হয় নাই, বক্সটা কমপ্লিট হলে আমি এই সেট দেওয়ার আগে আপনাদেরকে আবারও টেস্ট করে আমি দেখাবো 12 ইঞ্চি 2টা স্পিকার বাজিয়ে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেন, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করেন,
আর এই ধরনের এমপিফাই তৈরি করে নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি দেশের সব জায়গায় এমপিফাই তৈরি করে পাঠাই। আর যদি কারো পুরাতন সেট থাকে পাঠিয়ে দেবেন, আমি আবার নতুন করে তৈরি করে দেবো। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।